আসসালামু আলাইকুম এক্সপার্ট সলিউশন বিডি পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ আফজাল হোসাইন আপনাদের সাথে আছি। তো আজকে আমরা দেখাবো হচ্ছে আমাদের হাতে আছে হচ্ছে একটি এলজি মনিটর টিভি। তো টিভি প্লাস মনিটর, এটা হলো একটা চাইনিজ টিভি। এটা মডার্ন সাইজ হচ্ছে 24 ইঞ্চি। তো চলুন এটার সমস্যাটা কি আর সমাধান কি এটাই দেখবো। তো চলুন আমরা পাওয়ারটা লাগিয়ে দেখি। এলো পাওয়ার, আমাদের এখানে বাতি। তো আমরা এখানে সুইচটা দিয়ে দিব, অন অফ সুইচ। প্লাস এখানে খেয়াল রাখবো এবং ডিসপ্লেতে খেয়াল রাখবো। অন হলো, এখানে আমরা খেয়াল রাখবো। এলজি লেখা আসলো, এসে চলে গেল ব্লিঙ্কিং করে। তো আর কি কিছু দেখা যায় না? আর কিছু নেই, কিন্তু পাওয়ার কিন্তু এখানে ওই অন হয়ে আছে। তো চলুন এটা সমস্যাটা কি এটা দেখবো। তো নো ডিসপ্লে ধরে নিতে পারি এবং নো ডিসপ্লে না, জাস্ট আলো নেই বিধে ডিসপ্লে নেই। তো চলুন আমরা এটা ফুলি ওপেন করি, দেখে সমস্যাটা কি এবং সমাধান কি। এবং পাশাপাশি আপনারা যারা বর্ডারলেসের সমস্যায় ভুগতেছেন তারা অবশ্যই আমার কাছে চলে আসতে পারেন, কারণ বর্ডারলেসের অভাব নেই। আমরা বর্ডারলেস সবগুলোই কাজ করতেছি। বর্ডারলেসের যে কোনো সমস্যা ইনশাআল্লাহ সমাধান হবে। তো আসুন এটা দেখি আমরা। তো এইটা খোলা হলো। এটা নর্মালি এখানে প্রচণ্ড ময়লা আছে এবং এটা হলো ইনভার্টার। আর এই জায়গাটা কিন্তু আপনারা একটা খেয়াল করেন, এখানে আমাদের একটা পিএফ ব্যবহার করা হয়েছে, যেটাকে থান্ডারিং প্রতিরোধ ব্যবস্থা বলা যায়, এটা ব্যবহার করা হয়েছে। আর এখানে ফিজিক্যালি কোনো কিছু দেখা যায় না, তবে একটা জিনিস দেখা যায়, সেটা নিয়ে পরে কথা বলো। সেটা হলো এই যে ক্যাপাসিটারটি। তো এই ক্যাপাসিটারের সাথে ইনভার্টারের কোনো সম্পর্ক আছে কিনা সেটা দেখবো। তো আমরা সর্বপ্রথম দেখবো এইখানে আমরা একটা অন্য ইনভার্টার লাগিয়ে দেখবো যে আগে টিভিটা রান হয় কিনা। তো চলুন আমরা একটা অন্য ইনভার্টারের ব্যবস্থা করি আগে। তো এই তো আমার হাতে আছে একটি ইনভার্টার আর পাশাপাশি একটা সুইচিং। তো আমরা এখানে সর্বপ্রথম আগে ইনভার্টারটা আমাদের লাইট চেক করবো। তো লাইট চেক করতে হলে অবশ্যই আমাদের এই লাইটটা খুলে নিতে হবে। এই হলো, একটু দেখে নিতে হবে, খুব শক্ত। খুলে ফেলছি। খোলার পরে ঠিক আমাদের এইখানে প্লাস মাইনাস দেখে তারপর লাগানো লাগবে। তো এটা লাগিয়ে ফেললাম প্লাস এবং মাইনাস দেখেই। তো পাশাপাশি এখন আমার এইটাকে একটু সাবধানে রাখতে হবে। আমি এটার উপরে রেখে দিই, এখানে রেখে দিলাম। এখন এই জায়গাটা আমরা 12 ভোল্ট প্রবেশ করতে হবে। তো 12 ভোল্ট ইন করতে হলে আমার এটাতে কি আছে, এতে অ্যাডাপ্টার আছে। তার অর্থ আমি যদি এই পাওয়ার সাপ্লাইতে নিই, একটু ভোল্টেজটা কমাই দিতে হবে। পাওয়ার সাপ্লাই এই পোর্টটি আমি ব্যবহার করব এবং এখানে যে সুইচটি আছে সুইচটি অফ করে নিতে হবে। সুইচ অফ করার পরে অবশ্যই পরে অন করার পর আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে ভিতরে আলো আছে, তার মানে লাইট ভালো। আমি যদি আবার ওই সুইচটা বন্ধ করি, একটু খেয়াল করবেন আপনারা। এই হলো আমার হাতের সুইচ, ওই দেখুন নিভে গেছে। আবার অন করি, ওই যে চলে আসে। তো আমাদের লাইট ভালো। পাশাপাশি আমার প্রয়োজনে টিভিটা একবার অন করি, ডাটাও দেখি। সে টিভিটা অন করতে হলে অবশ্যই আবার লাইন লাগানো লাগবে। লাইন তো লাগানো অনেক কষ্ট, এখানে লাগাই। সুইচিং করি, একটু সময় দিই। এখানে লাল বাতি জ্বলছে। লালই আছে, তার মানে সুইচিং হয়নি। আর একবার সুইচ করতে হবে। এখন দেখা যাক কি হয়। দেখতেই পাচ্ছেন এলজি লেখা চলে আসছে। তার অর্থ হচ্ছে আমাদের মূলত সমস্যা হলো লাইটে, লাইট ঠিক আছে, সরি, আমাদের ইনভার্টারে। তো আমরা আমাদের ইনভার্টারের সমস্যা, তার মানে আমরা ইনভার্টারটা ঠিক করবো। তো চলুন আগে এটা পাওয়ার অফ করে দিই। পাওয়ারটা খুলি, এটা অফ করি, এটাও খুলে ফেলি। এখন আমরা এটাকেও অফ করে দিই। এই করার পরে আমাদের কার্ডটা খুলি, কারণ এই কার্ডটিতে অলরেডি কিন্তু আমরা এই ক্যাপাসিটারটি খারাপ পাচ্ছি। দেখতেই পাচ্ছেন ফিজিক্যাল ড্যামেজ হয়ে গেছে একেবারে। তো এটা আমরা চেঞ্জ করি, দেখি কি হয়। ঠিক আছে, তো আমরা এটা খুলে নিই। খোলার পরে কার্ডটি এখানে স্ক্রু আছে, স্ক্রুগুলো দেখে খুলে নিতে হবে। আর অবশ্যই এসি কোডটা অফ করে দিতে হবে,
নয়তো কারেন্টে শর্ট খাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তো কোম্পানি আসলে চায়না হইলেও একটা জিনিস ভালো করে থান্ডারিং ব্যবস্থাটা সুরক্ষিত করছে, যদিও কতটুকু সম্ভব বা কতটুকু হয় এটা আসলে জানি না। তো এগুলো সবই খুলে নিতে হবে, এলবিডিএসটা খুলে নিতে হবে। স্পিকারটি তো এই তো খোলা হয়ে গেল। তো আশা করি এই একটা ক্যাপাসিটার যেটা আছে, এই ক্যাপাসিটারটি চেঞ্জ করলে 470 মাইক্রোফ্যারাড 16 ভোল্ট, আপনারা কি দেখতে পাচ্ছেন 470 মাইক্রোফ্যারাড 16 ভোল্ট। এখন 10 ভোল্ট ব্যবহার করছি, আমরা একটা 16 ভোল্ট ব্যবহার করবো। তো চলুন আমরা ব্যবহার করি, আগে খুলে নিই। এইখানে অলরেডি জিনার ডায়োড ব্যবহার করছে, এখানে এটা জিনার ডায়োড ব্যবহার করছে। কেন ব্যবহার করছে আমি কিছুই জানি না, তো এটা দেখে খুলতে হবে। এটা গ্রাউন্ডে দেখে নিতে হবে আর কি, আসল কথা হলো এটা। এইভাবে রেখে দিতে হবে, কারণ আবার লাগানো লাগবে। তার জন্য এটা লাগিয়ে নিই 470। ক্যাপাসিটরটি ব্যবহার করার পরে কি হয় সেটা হলো বড় পরের বিষয়। আবার জেনারেটরটি এখানে বসানো লাগবে। মোটামুটি লাগানো হয়ে গেছে, একটু বড় ক্যাপাসিটর হয়েছে এখানে। তা আশা করি এটা কোনো সমস্যা হবে না। তারপরে এটা ফিটিং করি, লাইন দিয়ে দেখি কী হয়। দুটা স্ক্রু লাগে, টেস্ট চেক করে নিব আগে। আর এটা কিন্তু এখনো পরিষ্কার করিনি, পরিষ্কারটা একটু পরেই করতে চাই। তো আস্তে হালকা করে পরিষ্কার করে ফেলি, কারণ আমাদের তো কাজ করতেই হবে, আমাদের হবে ইনশাল্লাহ। এভাবে না হয় অন্যভাবে হবে, বা প্রয়োজনে আলাদা ইনভার্টার লাগাবো, কিন্তু আগে আমরা ইনভার্টারটা চেক করা রিপেয়ার চেষ্টা করতেছি। তো একটা ক্যাপাসিটার খারাপ ছিল, আমরা লাগাইলাম 5 ভোল্টের। ওখানে 5 ভোল্টের একটা জিনার ডায়োডও ব্যবহার করছে, বাট ওটা কেন করছে বা কী আসার বিষয় ওটি নিয়ে পরে গবেষণা। আমরা এখন দেখি ফিজিক্যাল ড্যামেজটা লাগানোর পর রিপেয়ার হয় কি না। এটা তো ইনভার্টার ভালো করে লাগাইতে হবে, এটাও লাগানো লাগবে। ওকে, সব ঠিক আছে। তো চলুন আমরা পাওয়ারটা দিই। পাওয়ার দিতে হলে অবশ্যই পাওয়ার দিলাম। ওখানে লাল বাতি, আমাদের এই সোর্সে এখানে মেনু অন হয়নি, আমার একবার দেওয়া লাগবে।
মিল হয়েছে। এখন আমরা এখানে দেখি কি তার অর্থ হয়নি, আমাদের আলাদা ইনভার্টার ব্যবহার করতেই হবে, কোনো উপায় নেই। তাহলে আলাদা ইনভার্টার যদি ব্যবহার করতে হয়, এখানে অনেক ঝামেলাও আছে। তো সমস্যা নেই, আমরা একটা আলাদা ইনভার্টার ব্যবহার করি, যেটা ওইখানে করতে চেয়েছিলাম সেটাই করি। তো এখন আসলে আমাদের কয়েকটা ভোল্টেজ দরকার, সুইচিং ভোল্টেজ দরকার, 12 ভোল্ট দরকার, আর গ্রাউন্ড দরকার। গ্রাউন্ডে ইজি সব কিছু নিতে পারবো, কিন্তু 5 ভোল্ট করতে নেবো সেটা হলো দেখার বিষয়। তো চলুন আমরা 5 ভোল্ট তো আছে এবং 12 ভোল্ট কোথায় নেব সেটা হলো বড় বিষয়। তো এখন আমাদের দুইটা ভোল্টেজ দরকার কমন, সেটা হলো একটা 12 ভোল্ট। 12 ভোল্ট আমি এই ঝাম্পার থেকে নিয়ে নেব, আর একটা 5 ভোল্ট দরকার আছে। এই 5 ভোল্ট আমার এখানে থাকার কথা। টিভিটা কি অন আছে বা অফ? এই যে পেয়ে গেছি আমি 5 ভোল্ট। এই 5 ভোল্ট আমি এখান থেকে নিয়ে নিব, আর 12 ভোল্ট এখান থেকে নেওয়া যায়, জাম্পার থেকেও নেওয়া যায়। তো সরাসরি জাম্পার থেকে নিলে ঝামেলা শেষ, কিন্তু এই ভোল্টেজটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এটা প্যানেল ভোল্টেজ, এটা আমাদের খেয়াল রাখতে হবে। তো চলুন আমরা এখান থেকে ভোল্টেজগুলো নিয়ে কানেকশন করে ফেলি। তো চলুন কানেকশনগুলো করে নিই। হলো গ্রাউন্ড, এই হলো মেন ভোল্টেজ, এই হলো আমার সুইচিং মেন ভোল্টেজ। ইয়েস, দিস সুইচিং ভোল্টেজ। তো আসলে দুঃখিত, কাজগুলো এইভাবে দেখানোর পিছনে আসলে কোনো কারণ নেই, কারণ আমি একা ভিডিও করতেছি, যার কারণে আমি দেখাইতে পারতেছি না। তো এটা কানেকশন হয়ে গেছে। তো চলুন ইনভার্টারটা খুলে এখান থেকে লাগিয়ে নিই। অনেক শক্ত। পাশে ফেললাম। এখানে আমরা একটা চাইলে স্ক্রু লাগিয়ে নিতে পারি, একটা স্ক্রু লাগিয়ে নিই জায়গাটায় সবচেয়ে ভালো হয়। তো এটাকে লাগিয়ে ফেলি। তো লাগানো হয়ে গেল, এটা আরও সুন্দর করে লাগানো লাগবে। তো আমরা সর্বপ্রথম লাইন দিয়ে দেখে নিই ডিসপ্লেটা। এটা পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়ার সাথে সাথে ওইখানে লাল বাতি আছে। এখন আমাদের এখানে সুইচিং দেওয়ার পরে কি চেঞ্জ হয়? হ্যাঁ, চেঞ্জ হয়েছে। এখন আমরা ওখানে চলে যাই। দুঃখিত, তো এটা সর্বশেষ কানেকশন করা হলো। কানেকশন কিছুটা পরিবর্তন হয়েছে, একটা এখানে সুইচিং পিনগুলো চেঞ্জ হয়েছে, কারণ এখানে যে ইজিভাবে আমরা ভোল্টেজগুলো দেখতেছিলাম সেইভাবে হয়নি। তো যাই হোক, এটা কানেকশন করে এখন আমরা একটু চেক করে দেখি। তো অনেক সময় নষ্ট করে ফেললাম আপনাদের একটা জিনিস বোঝাইতে, যে আসলে কিছু করার থাকে না। তো চলুন আমরা দেখি। হ্যাঁ, এ তো লাল, আমরা একটু এই অন হলো, ছবি আসবে একটু পরে আসবে, কারণ এলজিগুলো এরকমই, যেহেতু চাইনিজ মনিটর, চাইনিজ টিভি প্লাস মনিটর। তো আসলে এটি কমপ্লিট হয়ে গেল। তো এখন কি মোডে আছে? এখন আছে নো সিগন্যাল, মানে মনিটর মোডে। তো যাই হোক, এটা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা জাস্ট ফিটিং করব। তো আশা করি ফিটিং করার পরে আর তো কিছু বলার নেই। তো আসলে টিভিটি কমপ্লিট করলাম, আর এই টিভিটি কমপ্লিট করতে যেয়ে শুধুমাত্র একটা ইনভার্টার খারাপের ক্ষেত্রে আমরা কি করতে হলো, যে ইনভার্টার চেঞ্জ করলে যে হচ্ছে তা না। ইনভার্টারের যে ভোল্টেজগুলো প্রয়োজন, সেই ভোল্টেজগুলো আমরা নিলাম সেখান থেকে আসলে ভোল্টেজগুলো সঠিক ছিল না। এটা অনেক ঘোরানো লাগছে, কারণ সুইচিং ভোল্টেজ অনেক ঝামেলা করতেছিল। তো যাই হোক, অবশেষে ভোল্টেজগুলো পাওয়া গেলো এবং চেঞ্জও হলো, ওকে হয়ে গেল। তো আশা করি এই ভিডিওতে আপনারা কিছু ইনফরমেশন পেলেন, আর আমরা খুব ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারি না। তো যাই হোক, এটা মনে করলাম যে আপনাদের কাছে এই পৌঁছানোর দরকার, এই কারণে আমরা জাস্ট এই ভিডিওটি করলাম। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটন চাপ দিয়ে রাখবেন। আর আগামী তো অন্য কোনো বিষয় নিয়ে ইনশাল্লাহ চলে আসবো। আর যারা বর্ডারলেস নিয়ে সমস্যায় আছেন তারা অবশ্যই চলে আসতে পারেন আমাদের কাছে। অবশ্যই আপনারা অনেক ভালো সার্ভিস পাবেন। তো আজকের মধ্যে এখানে বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।